फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल नीलपुर ब्लग्स। जरा जरा আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকের এই ভিডিওটা হলো ফেস রিলেটেড। তো আইস কিউব তোমরা জানো ফেসের জন্য খুব ভালো, জেন্টালি একটা গ্লোয়িং স্কিন পাওয়া যায়। আর যেহেতু রোদ্দুর বেরিয়ে বেরিয়ে প্রচুর ট্যান, ডার্ক স্পট, একটা প্যাচি স্কিন চলে এসছে, তো তার জন্য একটা আইস কিউব আমি বানিয়ে নেবো একটু ডিফারেন্ট ওয়েতে। আমার পছন্দেরই একটা আইস কিউব, যেটা আমি আগেও ইউজ করেছি, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। তো চলো ঝটপট দেখে নেবে কীভাবে আইস কিউবটা আমি তৈরি করব। তো এই যে একটা শসা টুকরো করে কেটে নিয়েছি, মিক্সি দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে পেস্টটা হয়ে গেছে, একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে শসার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করব হলো চাল ভেজানো জল, দিচ্ছি রোজ ওয়াটার, সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। তো এই যে আইস কিউবের ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা পুরোটা দিয়ে দেবো। তো এই যে পুরোটা ধরে গেছে, এটাকে ফ্রিজে রেখে দেবো। তো 4 থেকে 5 ঘন্টা পরে এই যে আইস কিউবটা পুরোপুরি রেডি। তো এটা এবারে বার করে ফেসে অ্যাপ্লাই করার পালা। তো একটা কিউব আমি নিলাম, তো ফেসে জেন্টলিভাবে ম্যাসেজ করবো এভাবে। তো ডেলি এরকম একটা করে কিউব তোমরা মর্নিংয়ে ইউজ করতে পারো স্কিনে। তো একটা কিউব পুরোটা আমার ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এভাবে ফেসটাকে ছেড়ে দেবো 10 মিনিটের জন্য, তারপর ফেস ওয়াশ দিয়ে বা নর্মাল জল দিয়ে ফেসটা ওয়াশ করে নেব। তো 10 মিনিট হয়ে গেছিলো আর ফেসটাও আমার একদম ঠান্ডা জল দিয়ে ওয়াশ করা হয়ে গেছে। একটা ক্লিয়ার স্কিনের ট্যান বলো, ডার্ক সার্কেল বলো, যাই থাকো বা ডার্ক কোনো স্পট থাকলে ডেলি ইউজ করতে পারলে 1 উইকের মধ্যে অনেকটা কমে যাবে। কারণ আমি ইউজ করছি, যার রেজাল্ট আমি দেখতে পেয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম সেই জন্য। তো তোমাদের যদি এর কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই এটা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে তোমরা কেমন রেজাল্ট পেলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এভাবেই সাপোর্ট করো। তো টাটা, সকলের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সকলে খুব ভালো থেকো।